বন্ধুরা, আমরা এখন যে সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিং করে থাকি, তো বেশিরভাগ মানুষ যে সফটওয়্যারটি দিয়ে ভিডিও এডিটিং করে থাকে সেটি হচ্ছে অ্যাডোবি প্রিমিয়ার প্রো। এছাড়া অনেকেই ফিল্মোরা অথবা ক্যামটাসিয়া অথবা আরও অনেক ভিডিও এডিটিং সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিং করে থাকে। তো সাধারণত বেশিরভাগ মানুষ অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিটিং করে থাকে। তো এটি মূল বিষয় না, আসলে কোন সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিং করা হয়েছে এটি মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে যে আমরা ভিডিও এডিটিং করার সময় যখন আমরা বিভিন্ন প্রকার ইফেক্ট ভিডিওতে অ্যাপ্লাই করে থাকি এবং ভিডিওটি যদি অনেকটা বড় হয়, যেমন ভিডিওটা 10 মিনিট থেকে অথবা একটা মুভি যদি আপনি এডিটিং করে থাকেন, তো একটি মুভি সাধারণত 2 থেকে আড়াই ঘন্টা হয়ে থাকে। তো এরকম একটি ভিডিও ফাইল যদি আমরা এডিটিং করার পরে এটিকে আমরা যখন ব্যবহারের জন্য রেন্ডার দিয়ে থাকি, তো রেন্ডার দেওয়ার পরে দেখা যায় যে অনেক সময় আমাদের ভিডিও ফাইলটি 7 থেকে 10 জিবি, 12 জিবি, 15 জিবি পর্যন্ত হয়ে যায়। তো আমরা যারা এই ভিডিওগুলো ইউটিউবে ছাড়ার জন্য এডিটিং করে থাকি, তো 10 থেকে 12 জিবি যদি একটি ভিডিওর সাইজ হয়, তাহলে এই ভিডিওটি আমরা ইউটিউবে আপলোড করতে আমাদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো আসলে এটা কোনো সাইজই না, কারণ ইউটিউবে ভিডিও আপলোড করতে গেলে এত বড় ভিডিও আমরা কখনো আপলোড করি না। তো এই জন্য এই সমস্যাটি সমাধান করার জন্য আমরা একটি ভিডিওকে এডিটিং করে এরপরে কিভাবে আমরা এই ভিডিওটিকে 10 জিবি ফাইল থেকে এটিকে 1 জিবি ফাইলে কনভার্ট করব এবং এটি করার সময় আমাদের কোনো প্রকার ডাটা লস হবে না, অর্থাৎ আমাদের ভিডিও কোয়ালিটির কোনো প্রকার সমস্যা হবে না, কিন্তু আমাদের ভিডিওর জায়গা কমে আসবে। তো এ বিষয়টি আমরা কিভাবে করব সেটি দেখার জন্য বন্ধুরা, চলুন এখন আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যাই। তো বন্ধুরা, অনেক বড় একটি ভিডিও ফাইল ছোট করার জন্য সর্বপ্রথম আমরা এখন আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে এসেছে। কম্পিউটার স্ক্রিনে চলে আসার পর আমাদের প্রথম যে কাজটি সেটা হচ্ছে যে কোনো একটি ব্রাউজার ওপেন করা। যে কোনো একটি ব্রাউজার ওপেন করে এখানে আমাদেরকে লিখতে হবে হ্যান্ড ব্রেক, অর্থাৎ আমরা গুগলে গিয়ে হ্যান্ড ব্রেক বলে সার্চ দেব। তো বন্ধুরা, হ্যান্ড ব্রেক বলে লিখে সার্চ দিলে আমাদের সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটে আমরা প্রবেশ করব, অর্থাৎ ডাউনলোডে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে বলছে যে আপনারা হ্যান্ড ব্রেক সফটওয়্যারটি ডাউনলোড দেবেন, তো অর্থাৎ কোন ভার্সনটা আপনাদের পর্যন্ত আমাদের উইন্ডোজ 10 ডাউনলোড, অর্থাৎ উইন্ডোজ 10 64 বিটেরটা আমাদের প্রয়োজন। এখানে ডাউনলোডে ক্লিক করলে সফটওয়্যারটি ডাউনলোড হয়ে যাবে। তো সফটওয়্যারটি ডাউনলোড হওয়ার পরে আপনার সফটওয়্যারটি ইনস্টল দেবেন। সফটওয়্যারটি ইনস্টল দেওয়ার পরে সফটওয়্যারটি এমন এক ফেজ আসবে, অর্থাৎ আমাদের সফটওয়্যারটি আমার যেহেতু ডাউনলোড করা আছে, আমি নতুন করে ডাউনলোড দিলাম না। তো এখানে বলে রাখা ভালো বন্ধুরা, কিছু কিছু পিসিতে এই সফটওয়্যারটি ডাউনলোড দেওয়ার পরে আরেকটি সফটওয়্যার ইনস্টল করার দরকার হয়ে থাকে এই সফটওয়্যারটি পরিচালনা করার জন্য। তো যদি আপনাদের পিসিতে সমস্যা হয় এই সফটওয়্যারটি ডাউনলোড দেওয়ার পরে, অর্থাৎ আপনাদের নতুন একটি উইন্ডো এসে সেখানে বলে দেবে যে .net একটি সফটওয়্যার ডাউনলোড দিতে হবে এবং সেটিকে ইনস্টল করলে সফটওয়্যারটি পারফেক্টলিভাবে চলবে। তো বেশিরভাগ পিসিতে সমস্যা হয় না, তবে কিছু কিছু পিসিতে যদি হয় আপনারা এটা কি করবেন, অর্থাৎ .net সফটওয়্যারটি ডাউনলোড দেওয়ার জন্য ওখানে ইয়েস অর নো বাটন থাকবে। আপনারা ইয়েস দিয়ে দিলে সরাসরি .net সফটওয়্যারটি যেখানে পাওয়া যায় সেখানে নিয়ে যাবে এবং সেখান থেকে সেটি ডাউনলোড দিয়ে ইনস্টল করে নেবেন। এরপরে বন্ধুরা এই সফটওয়্যারটি ওপেন করবেন, ইনস্টল দিবেন, ইনস্টল দিয়ে ওপেন করবেন। করার পরে আমাদের এমন ফেজ আসবে সফটওয়্যারটি আসার পরে আমাদের এখন যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের যে এডিটিং করার পরে যে ভিডিও ফাইলটি, সেই ভিডিও ফাইলটি এখন এখান থেকে ধরে এখানে এনে ছেড়ে দিতে হবে। দেওয়ার পরে এখানে সামান্য কিছু সেটিংস করতে হবে, অর্থাৎ এই ভিডিওটি সাইজ ছোট করার জন্য আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এখান থেকে আমরা ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পরে এখানে দেখেন কনস্ট্যান্ট কোয়ালিটি, এখানে আমরা 18 করে দিতে পারি। এটিকে 18 করে দিয়ে এখানে ইনকোডিং পেস্ট এখানে ভেরি ফাস্ট করে দিতে পারি। দেওয়ার পরে ফ্রেম রেট এখানে 60 দিয়ে দিতে পারি। দেওয়ার পরে আমরা এখানে স্টার্ট দিলে এটি ফাইলটি ছোট হয়ে একটি নতুন ফাইল, অর্থাৎ ভিডিও ফাইলে আপনাদেরকে আউটপুট দেবে। তো এখানে আরেকটি বিষয় বলতে হয়, সেটা হচ্ছে আমাদের এখান থেকে ব্রাউজে ক্লিক করে
আমরা লোকেশন অর্থাৎ ভিডিওটি ছোট হয়ে যেখানে সেভ হবে সেই জায়গাটি আমরা দেখিয়ে দিতে পারি। দেওয়ার পরে স্টার্ট দিলে ভিডিওটি ছোট হয়ে কাজটি কমপ্লিট হয়ে যাবে। এরপরে আপনারা দেখবেন যে কাজটি হয়ে গেলে আপনারা দেখবেন যে অনেক বড় একটি ভিডিও ছোট হয়ে গেছে, অর্থাৎ আমি এই ভিডিওটি দিয়েছি, দেওয়ার পরে স্টার্ট দিলে হয়ে যাবে। তো এখানে সেটিংসের বিষয়ে আরেকটি কথা বলা যায়, সেটি হচ্ছে এখানে কনস্ট্যান্ট কোয়ালিটি 22 ছিল, আমরা এখানে 22 রেখে দিতে পারি এবং এটিকে স্লোয়ার করে দিতে পারি এবং ফ্রেম রেট 30 যেটা ছিল সেটি রেখে দিতে পারি, দিয়ে এখানে স্টার্ট দিতে পারি। তো এভাবে করলেও একটি ভিডিওর জায়গা অনেকটা কমে আসবে এবং কোয়ালিটি 100% ঠিক থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও তৈরি করার উৎসাহ প্রদান করুন। ধন্যবাদ।